বাড়িতে প্রচুর পাখির বাসা হয়েছে। দেখুন বন্ধুরা, পাখির বাসায় একটি পাখি বাচ্চা বসে রয়েছে, তার মা কাছে এসেছে। পাখির বাচ্চাটা পড়ে গেল, বাচ্চাটাকে তার মায়ের কাছে নাহলে তো পৌঁছে দেব। যাবে না। তার মা আশেপাশেই আছে, যে বসিয়ে দিলাম ডালের পরে পাখির বাচ্চাকে। আরও একটি পাখির বাসা, ভিন্ন জাতের পাখি, এও পড়ে গেছে, একেও এর মায়ের কাছে পৌঁছে দিতে চাই। বন্ধুরা, পাখি সংরক্ষণ করুন, পাখির সংখ্যা